আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিন সন্ধ্যায় বাচ্চারা কিন্তু বায়না করে তারা নতুন নতুন নাস্তা খাওয়ার জন্য। তো আজকে আমি একটু অন্যরকম স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি মাংস নিয়েছি ছোট ছোট পিস করে, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সস, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে। তো আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা শুকনো মরিচটা দিয়ে নেবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন আমি মাংসের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। তো সব মশলা মাখানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আবার মাংসের সাথে ডিম মাখিয়ে নেব। তো ডিমটা মাখানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এই দুইটা উপকরণ দিয়ে আমি মাংসগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। এখন আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চাইলে আপনারা আরও বেশি সময় নিয়ে রেস্টে রাখতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলো তৈরি করে নেব। তো নিয়েছি ময়দা, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখা মাংসের টুকরাগুলো ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। তো দেখতে পারতেছেন আমি ঠিক কিভাবে ময়দা মাংসে মাখিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা ঠিক এভাবে ময়দা মাখিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেছে। এখন আমরা এগুলো ভেজে নেব। তো প্যানে তেল দিয়ে আগে থেকে গরম করে নিয়েছি। এখন আমি মাংসের পিসগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এক সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। আর এই চিকেন ফ্রাইটা খুবই অল্প সময়ের ভিতরেই তৈরি করা যায়, খেতেও খুবই মজা হয়। তাই তো আমার চিকেন ফ্রাই রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে। আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।